বন্ধু এই একটা শব্দ প্রত্যেকটা মানুষের কাছে আলাদা আলাদা মিনিং রাখে। আমার কাছে বন্ধু মানে যার সাথে সবচাইতে বেশিটা সময় কাটাই, যে আমার সমস্ত সুখ দুঃখের সাথে থাকে। সেরকমই কিছু আমার অফিসের বন্ধু আছে যারা আমার সমস্ত দুঃখের টাইমে তারা থাকে, সুখের টাইমে তাদের বেশি একটা খুঁজে পাওয়া যায় না। আর তার মধ্যে আমার বেস্ট ফ্রেন্ড হলো আমার বর, যে সমস্ত রকম দুঃখ সুখ কান্না ঝগড়া সবকিছুতে আমার পাশেই থাকে। আমার যেটা যেটা খেতে ভালো লাগে না সেটা সবসময় আমার বর আগে থেকে বুঝে যায়, যেটা লাগবে ঠিক সেই জায়গাটায় নিয়ে যায়। এবার আমি তো নিজেকে খুব লাকি মনে করি, নিজের বেস্ট ফ্রেন্ডকে আমি বিয়ে করতে পেরেছি। তো তোমরাও কারা কারা নিজের বেস্ট ফ্রেন্ডকে বিয়ে করতে পেরেছো আর খুব ভালো আছো সেটা আমাকে কমেন্টে